আসসালামু আলাইকুম। জলি লেডিস টেলার্স অ্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমার প্রত্যেক প্রশিক্ষণার্থী এবং ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, বলুন তো, আপনি কি কখনো ভেবেছেন এই সেলাই মেশিন এবং দর্জি না হতো তাহলে আমাদের পোশাক বাহারি কোথা থেকে আসতো? অবশ্যই লিখবেন, অপেক্ষায় রইলাম। এবং এই সেলাই পোশাক সৃষ্টি জগৎ শুরু হয়েছিল আনুমানিক 20,000 বছর আগে, এবং এটি শুরু হয়েছিল পশুর হাড় এবং শিং দ্বারা। In this moment we can talk about primitive people only, means আদিম মানুষ। 1755 খ্রিস্টাব্দে এক জার্মান মেকানিক্স লন্ডন এবং আমেরিকায় কাজ চলাকালীন এক কারখানায় প্রথম মেশিন আবিষ্কার করেন, যদিও তার বর্তমান কোনো অস্তিত্ব নেই। এরপর ধাপে ধাপে অনেক বৈজ্ঞানিক সেলাই মেশিন আবিষ্কার করেন, যেমন থমাস সেন্ট 1790 খ্রিস্টাব্দে সেলাই মেশিন আবিষ্কার করেন এবং সেটি লেদার এবং ক্যানভাস সেলাই করা যেত। একজন ইংরেজ বৈজ্ঞানিক ইলিয়াস হয়ে 1846 খ্রিস্টাব্দে এই রোটারি মানে ট্রেডল মেশিন আবিষ্কার করেন। এরপরে 1935 খ্রিস্টাব্দে ভারতের কলকাতা শহরের এক কারখানায় প্রথম মেশিন আবিষ্কার করা হয়, যেটি ছিল উষা। যদিও 19 শতাব্দীর প্রথম দিকেই বিদেশ থেকে ভারতে সেলাই মেশিন আবিষ্কার ঘটেছিল। আজকে আমার বিষয় সেলাই যন্ত্রের অংশের পরিচিতি। বিকজ দ্য ট্রেনিজ অফ মাই ট্রেনিং সেন্টার আর নট এবল টু এক্সপ্লেন হোয়ার অ্যান্ড হোয়াট দে আর ফেসিং দ্য মেকানিক্যাল প্রবলেমস। প্রায় 2000 প্রকারের মেশিন ব্যবহার করা হয়, এবং আজকে আমরা যে মেশিনের কথা বলছি এই মেশিন ডোমেস্টিক মেশিন যেগুলো বা কমার্শিয়াল 3 প্রকারের হয়। প্রথমটি হচ্ছে হ্যান্ড মেশিন, যেটা হাতের দ্বারাই চালিত করা হয়। তারপরে ইলেকট্রনিক, যেটা মানে তড়িৎ কারেন্টের সাহায্যে চলা হয়। এবং যেটার বিষয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে ট্রেডল মেশিন, যেটা পায়ের সাহায্যে চালানো হয়। এই ট্রেডল মেশিনের আবার কিন্তু 3টে ডিভিশন আছে, যেমন হেড, বেড, স্ট্যান্ড। তাহলে আমরা দেখে নেব যে এই 3টে অংশের পার্টসগুলোর নাম কী কী। তাহলে সর্বপ্রথম যে পার্টসটির নাম বলবো সেটা হচ্ছে হ্যান্ড হুইল। এটাকে হ্যান্ড হুইল বলা হয় বা ফ্লাই হুইল বলা হয়, আবার ব্যালেন্স হুইলও বলা হয়। এটাতে আমি হাত দিলে কাজ সেলাই করার সময় প্রথমেই এই ব্যালেন্স হুইলে হাত দিয়ে আমাকে সেলাই শুরু করতে হবে। এরপরে এই রাইট সাইডে যে একটা সুইচ, একটা যে ইয়ে আছে, নাট আছে, এটাকে স্টপ মোশন স্ক্রু বলা হয়। এরপর যে অংশের নাম বলবো সেটা হচ্ছে ববিন উইন্ডার। এই যে ববিন উইন্ডার, এটাকে ববিন উইন্ডার বলা হয়। এখানে আমরা সুতো, ববিনে সুতো গুটানোর সময় এটাকে ব্যবহার করা হয়। যেমন এটাকে প্রথমেই ববিন উইন্ডার বলে, আর এটাকে, এই অংশটাকে ববিন উইন্ডার স্পিন্ডল বলা হয়, এবং এই অংশটাকে ববিন উইন্ডার ল্যাচ বলা হয়। এই অংশটাকে, এটাকে এই যে এই পাশে আছে, এটা হচ্ছে ববিন উইন্ডার ফ্রিকশন রিং। এই জায়গাটা যে ঘর্ষণ হয়, এটাকে আমি যদি চিপে দেওয়া হয় তাহলে কিন্তু এখানে যে ঘর্ষণ হচ্ছে ওই জন্য ফ্রিকশন মানে ঘর্ষণ। তো এই ফ্রিকশন রিং, ববিন উইন্ডার ফ্রিকশন রিং। এবং ববিন
উইন্ডার যে ব্র্যাকেট এখানে থাকে একটা, যদি আমাদের নেই, আসলে আমরা এই পার্টসগুলো আমরা ব্যবহার করি না। তো এটা কিন্তু ববিন, এটা থ্রেড, এই সুতোটা হচ্ছে থ্রেড, এবং এটা হচ্ছে থ্রেড গাইড, এবং এই যে ফেস প্লেট থ্রেড গাইড, এটাও থ্রেড গাইড, এবং এখানে একটা থ্রেড গাইড আছে। তাহলে এগুলো থ্রেড গাইড। এই অংশটা থ্রেড টেক আপ লিভার। এই পুরো সেটটা টেনশন, এবং এই যে দুটো প্লেট আছে, ডিস্ক আছে, কিন্তু এই দুটোকে টেনশন ডিস্ক বলা হয়। এই টেনশন নাট থেকে যখন আমি টেনশন নাটকে ইনক্রিজ বা ডিক্রিজ করব, মানে কম বেশি করব, তখন এই টেনশন স্প্রিং ওই ডিস্ককে টাইট করবে, যাতে করে সুতো, আমি যে থ্রেড গাইড দিয়ে সুতো যখন ব্যবহার করব, টেক আপ লিভার দিয়ে থ্রেড গাইড দিয়ে যখন যাবে, তখন এই নিডল আয়ে তখন এটাকে কিন্তু টাইট ফিটিং করে বা লুজ করে। ওকে, এই অংশটাকে, এই সুচটাকে বলা হয় নিডল, এবং এই সুচের মধ্যে যে শেষ যে একটা অংশ আছে শেষে, এটাকে নিডল আই বলা হয়, মানে এই যে নিডল ফুটোটাকে বলা হয়। এবং যেখানে নিডল ফিট করা হয়েছে সেটাকে, এই রডটাকে নিডল বার বলা হয়। নিডল বার এবং নিডলকে যে যুক্ত করেছে সেটাকে নিডল স্ক্রু বলা হয়, এবং এটাকে নিডল প্লেট বলা হয়। এই অংশটা নিডল প্লেট। নিডল বার এবং নিডলকে যে যুক্ত করেছে সেটাকে নিডল ক্ল্যাম্প স্ক্রু বলা হয়। এই অংশটা স্টিচ রেগুলেটর। এটাকে ঘুরিয়ে আমি আমার স্টিচ কত পরিমাণ আমি তার গ্যাপ রাখবো, এর মাধ্যমে সেটা করা হয়। ওকে, এই অংশটা স্পুল হোল্ডার, যেখানে সুতো ফাঁসানো থাকে। আর এই অংশটাকে বলা হয় প্রেসার বার থাম্ব স্ক্রু, অথবা এটাকে প্যাচমেটিক বলা হয়। এই অংশটাকে পেছনের অংশটাকে প্রেসার ফুট লিফটার বলা হয়। এই অংশটাকে প্রেসার ফুট লিফটার বলা হয়। ওকে, এটা প্রেসার ফুট লিফটার, একটা ওয়ার্ড দিয়ে নিতে শুধু। এটাকে ওপেন করলে এর যে ভেতরের যে অংশ দেখা যাবে, তার জন্য এটা স্লাইড ফেস প্লেট বলা হয় এটাকে। আর এই অংশটাকে বলা হয় স্লাইড প্লেট, যেটাকে আমরা খুলে আমরা এর ভেতরের অংশ দেখি বা ফিট করি। এখানে এবং এখানে এটা ফেস প্লেট থাম্ব স্ক্রু, এই দুটো অংশ, এটাকে লুজ করলেই এই ফেস প্লেটটা বেরিয়ে আসবে, তার জন্য এটা ফেস প্লেট থাম্ব স্ক্রু দুটো। এই অংশটাকে বলা হয় রিভার্স লিভার। এই রিভার্স লিভার যদি প্রেস করা হয়, তাহলে সুতো যে এগিয়ে যায় সেটা কিন্তু পেছন দিকে আসবে, মানে রিভার্স মানেই হচ্ছে বিপরীত, পরস্পরের বিরোধী। এটাকে রিভার্স লিভার বলা হয়। ওকে, এই চাকাকে বলা হয় ববিন, এবং এই ববিন কেসের ভেতরে সেট করা হয়, এবং এই ববিন কেস এই স্লাইড প্লেট ফিট করে দিয়ে, সরিয়ে দিয়ে, বা যেখানে ফিট করা হয় সেটাকে স্যাটেল বলা হয়। এটা সেট হয়ে গেছে। এরপর এখানে যখন সুতোটা বার করি, তখন এই যে অংশটাকে ববিন স্লট বলে, এই অংশটাকে ববিন স্লট বলে। এই যে এই ড্রয়ারটা ববিন স্লট বলে এটাকে। আমি যেখানে পা দিয়ে রেখেছি সেটাকে ফুট রেস্ট বলে, এবং এই যে ফুট রেস্টের পাশে যে চাকাটা আছে সেটাকে বলা হয় ব্যান্ড হুইল, এবং এই যে রডটা আছে এই রডটাকে বলা হয় পিকম্যান রড, এবং এই অংশটা দেখা যাচ্ছে এই অংশটাকে বলা হয় ক্র্যাঙ্ক, এবং এই যে অংশটা দেখা যাচ্ছে এই অংশটা আমি দেখাতে পাচ্ছি না, এটাকে বলা হয় হিঞ্জ। ওকে,